আগুনের তাপে সাঁড়াশির চাপে আমি চির নিরুপায়, তবু সগর্বে ভুলিনি ফেরাতে প্রতি হাতুড়ির ঘায়। যাহা অন্যায় হোক না প্রবল, করিয়াছি প্রতিবাদ, আমার বুকের কোমল অংশ কে বলিল তারে খাদ। হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি রিয়া, ইউটিউবে এটা আমার প্রথম চ্যানেল। এই চ্যানেলের প্রথম প্রতিবেদন বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মপলব্ধির কবিতা মৃত্যুঞ্জয়, যার লিঙ্ক আমি এই ভিডিওর শেষে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা দেখে আসতে পারো। আজ এসেছি তোমাদের কাছে একটি অন্য স্বাদের কবিতা নিয়ে। ভিডিওর থাম্বনেল, টাইটেল এবং ফার্স্টের ক্লিপিংটা দেখে তোমরা সবাই প্রায় বুঝে গেছো আজকে আমি কোন কবিতা পাঠ করতে চলেছি। হ্যাঁ, একদম ঠিক, দুঃখের কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা একটি জনপ্রিয় রূপক কবিতা লোহার ব্যথা, যে কবিতায় বারবার ফুটে উঠেছে সমাজের অগণিত ভাষাহীন মৌনমুখ বঞ্চিত মানুষের বিদ্রোহের ধ্বনি। কবিতাটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো এবং তোমাদের মতামত আমাকে কমেন্ট করে জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং পাশে দেওয়া বেল আইকনটিতে ক্লিক করে অল করে রাখো, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে টাইম টু টাইম পৌঁছে যায়। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। ও ভাই কর্মকার, আমারে পুড়িয়ে পিটানো ছাড়া কি নাই কো কর্ম আর? কোন ভোরে সেই ধরেছ হাতুড়ি, রাত্রি গভীর হলো, ঝিল্লি মুখর স্তব্ধ পল্লি তোলো গো যন্ত্র তোলো। ঠকা ঠাই ঠাই কাঁদিছে নেহাই, আগুন ঢুলিছে ঘুমে, শ্রান্ত সাড়াশি ক্লান্ত ওষ্ঠে আল গোছেছে নিচুমে। দেখো গো হেথায় হাপড় হাপায় হাতুড়ি মাগিছে ছুটি, ক্লান্ত নিখিল করগ শিথিল তোমার বজ্রমুঠি। রাত্রি দুপুরে মনে নাহি পরে কি ছিলাম আমি ভরে, ভাঙিলে গড়িলে সিধা বাঁকা গোল লম্বা চৌকা করে, কভু আতপ্ত কভু লাল কভু উজ্জ্বল রবি সম, কভু বা শরীরে করিলে শীতল অসহ্য দাহ মম। অজানা দুজনে গলায় আগুনে জুড়িয়া মিটালে সাধ, ধর হতে কভু বাহুল্য বোধে মাথা কেটে দিলে বাদ। ঘন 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 পরিবর্তনে আপনার চিনিতে নারী, স্থির হয়ে যায় ভাবি বাড়ি চাই পরে হাতুড়ির বাড়ি। আগুনের তাপে সাঁড়াশির চাপে আমি চির নিরুপায়, তবু সগর্বে ভুলিনি ফেরাতে প্রতি হাতুড়ির ঘায়। যাহা অন্যায় হোক না প্রবল, করিয়াছি প্রতিবাদ, আমার বুকের কোমল অংশ কে বলিল তারে খাদ। তোমার হস্তে ইস্পাত হয়ে সহি শান পান পোড়, রামের শত্রু সামে কাটি যদি তাহে কিবা সুখমোর। তোমার হাতের যন্ত্র যাহারা দিন রাত মরে খেটে, না বুঝে চাতুরি নেহাই হাতুড়ি ভাই হয়ে ভাই পেটে। ও ভাই কর্মকার রাত্রি সাক্ষী, তোমার ওপরে দিলাম ধর্মভার, কহ গো বন্ধু কহ কানে কানে আপনার প্রাণে বুঝি, আমি না থাকিলে মারা যেত কিনা তোমার দিনের রুজি। তুমি না থাকিলে আমার বন্ধু কিবা হতো তাহে ক্ষতি, কৃতজ্ঞতা কি পাঠাইছ তাই হাতুড়ির মারফতি। কি কহিছ ভাই আমি হব তুমি, এ
প্রেম সহি যদি পিটুনির গুণে লোহা কবে হায় পায় কামারির গদি।